আছেন সবাই? আমি সুপর্ণা, ঘরে আর বাইরে একটি ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে ওয়েলকাম। বাইরে কিন্তু বেরোতে পারিনি, জাস্ট বেরোবো, কিন্তু প্রচণ্ড মুষলধারে চলে এসেছি রান্নাঘরে রাতের ডিনারের আয়োজন করতে। ঘড়িতে এখন প্রায় ওই 7:30 মতো বাজে। বিকালের দিকে আকাশ পুরো কালো হয়ে এত ঝড়, তার সাথে এত বৃষ্টি হলো, এতটাই ঝড় যে পেছনে একটা সুপুরি গাছ ভেঙে পড়ে গেছে, আর গাছের যে কটা আম আছে কে জানে, মনে হয় সবই পড়ে গেছে। যাই হোক, এতদিন এত গরম পড়ছে, তো বৃষ্টিটা হয়ে পরিবেশটা বেশ ঠান্ডা হয়েছে। আর আজকে যেহেতু সোমবার, আমাদের নিরামিষের দিন, তাই একদিকে বৃষ্টির ওয়েদার, তার সাথে নিরামিষ। তাই আজকে বানিয়ে নিচ্ছি গোবিন্দভোগের খিচুড়ি। চাল আর ডালটা সমান পরিমাণে দিলে খিচুড়িটা খুবই ভালো লাগে খেতে, তাই আমি এই বাটিটা করেই চাল ডালটা মেপে নিচ্ছি। আর একটুখানি কড়াইয়ের মধ্যে ডালটা ভেজে নিলাম। দুদিন আগে এনেছি এই কমলা লেবুটা, কিন্তু খাওয়া হয়নি। এই লেবুটা খুবই ভালো খেতে, খুবই ফ্লেভারফুল, ভেতরে কোনো কোয়া নেই, অনেকটা মোসাম্বির মতো, কিন্তু খুব টেস্টি। যাই এবার ওকে দিয়ে আসি। তোমার অরেঞ্জ, থ্যাংক ইউ। কেমন খেয়ে দেখো। আর ফিরে এসেছি রান্নাঘরে। গোবিন্দভোগ চাল আর ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। খুবই কম তেলে আমি এটা রান্না করব, আর বেশি বাসনপত্রও লাগাবো না, এই কড়াইয়ের মধ্যেই করে নেবো। একটু জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নিয়েছি। ধুয়ে রাখা চাল ডালটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে এর মধ্যে যা যা মশলা মেশানোর মিশিয়ে নেবো একবারেই। একটু গ্রেট করা আদা, নুন, হলুদ পরিমাণ মতো, একটু জিরের গুঁড়ো, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি মিশিয়েছি। একটু নেড়ে নিয়ে এবার যে সবজিগুলো করে রেখেছিলাম সেগুলো সব আমি দিয়ে দিলাম। আর একটু নেড়ে নিলাম। উষ্ণ গরম জল মেশাবো এতে আমি। আবার লোডশেডিং হয়ে গেছে, বারবার করে কারেন্ট যাচ্ছে আর আসছে। যাই হোক, এবার কারেন্ট চলে এসেছে। খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এবার এদিকে এগুলো পরিষ্কার করে নেব, না বড্ড অগোছালো লাগে দেখতে। খিচুড়িটা হতে থাকবে আর আমি চটজলদি এগুলো সব পরিষ্কারও করে নেব। পরিষ্কারও হয়ে গেছে আর আমাদের খিচুড়িও তৈরি। এবার আমি নামানোর সময় একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে আমি ফাইনালি খিচুড়িটা নামিয়ে নিলাম। খেতে খুবই ভালো হয়। এখনও আকাশ প্রায় কালো হয়ে রয়েছে, জানি না আবার বৃষ্টি হবে কি না। তো খিচুড়ির সাথে আজকে বেগুনি করব। অনেক দিন বেগুনি খাওয়া হয় না, তো খিচুড়ি যখন হচ্ছে তাহলে ভাবলাম একটু বেগুনি করে নিই। খুব চটপট আমি একটু ব্যাটার করে নিলাম। এখন গরম গরম বেগুনি আমি ভেজে নিচ্ছি। খিচুড়ির সাথে কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আমাদের সব কিছু তৈরি, আমি যাই এবার খাবারটা বেড়ে নিয়ে আসি। খিচুড়িটা খুবই পুষ্টিকর, খুবই অল্প তেল মশলাতে করা, আর চট জলদিও হয়ে যায়। রাতের একদম ঝঞ্ঝাট ফ্রি ডিনার। এখন টিভিতে চলছে জি5 অ্যাপে প্রজাপতি মুভি। এই মুভিটা দেখতে দেখতে আমরা রাতের ডিনারটা আজকে করে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। পাশে থাকবেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।